সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের রিভলভিং চেয়ার রিপেয়ারিং। তো রিভলভিং চেয়ার যে নাট এখানে দেখতেছেন, যেটা স্প্রিং, এই স্প্রিংটা যে কাজ করে, এখানে বসার পর চেয়ারের পিছনে হেলাতলা করা যায়। তা সেই স্প্রিংটা কাজ করা, এই স্প্রিংটা সে কাজ করে। তো এই স্প্রিংটা কাজ করার ক্ষেত্রে এখানে আমাদের যে পার্ট দেখতেছেন, দুইটা পার্ট আছে। দুইটা পার্ট থেকে এখানে কিন্তু একটা পার্টে এখানে এই জায়গায় নাট থাকে এইভাবে। তা নাটটা এইভাবে এখানে থাকে, সেটা এখানে দেখতেছেন নাটের গোড়া এটা ভেঙে গেছে। এটা কিন্তু এখানের সঙ্গে সংযোগ অ্যাডজাস্ট করা ছিল এই নাটটা, তা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এটা আউট হয়ে গেছে, এটা আর কাজ করতেছে না। তো এটা আজকে আমি কীভাবে মেরামত করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা প্রথমে আমি এখানে মেরামত করার জন্য এই নাটটা ভেঙে এটা বের করে নিতেছি। যেটা আমি নাটটা বের করে নিলাম, এটা নাট, এটা বের করে এটা আউট করে দিলাম কভারটা। দেওয়ার পর এখানে আবার এইভাবেই আমি দেওয়ার পরে এই নাটটা দেখতেছেন এখানে আমি এইভাবে ঢুকে দিতেছি এই সাইডে উল্টা দিক করে। এখন এটা ছিল ভিতর দিকে, এখন আমি উল্টা দিক করে দিতেছি, এই যে এদিক করে দিতেছি। তো এটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ওয়াশার দিয়ে নেবেন। আমি এখানে একটা ওয়াশার দিতেছি, যে ওয়াশার দিয়ে এইভাবে উল্টা দিক করে এইভাবে ওয়াশারটা দিয়ে এইভাবে সুন্দর করে চাপ দিয়ে আমি এখানে লাগিয়ে দিলাম। এদিক দিয়ে লাগিয়ে দেওয়ার পর এখন এটা আমি দিতেছি এখানে। দেওয়ার পরে যে আমাদের স্প্রিং ছিল, স্প্রিংটা এখন এখানে সুন্দর করে বসে দিতেছি। দেওয়ার পর এখন এটা আমি লাগিয়ে দিতেছি। দেখতেছেন সুন্দরভাবে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি, সুন্দরভাবে জিনিসটা লেগে গেছে দেখতেছেন। তখন আমি টাইট দিতেছি। এই যে নাটটা ছিল ভিতরে, এখন নাটটা আমি বাইরে দিলাম, কাজ কিন্তু সেম একই কাজ করবে, একই কাজে হইল। এটা শুধু বুদ্ধির আর নলেজ, আর কিছুই না। হয়তো এটা অনেকদিন যাবৎ আমার পড়েছিল, 1 মাস যাবৎ, কোনো মেরামত করা হয়নি। তাই দেখুন আমার কিন্তু জিনিসটা সুন্দর একটা কাজ হয়েছে, কোনোভাবে এটা আর ভাঙার কেরামতি নাই। এই ছিল আজকের ভিডিও। দেখতেছেন কত সুন্দরভাবে মেরামত করেছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। এখন দেখুন আমি চেয়ারটা কীভাবে বসে কাজ করি। এই যে এখানে আমার চেয়ার ছিল, এটা কাজ ছিল এইভাবে বসা। এই যে দেখুন কাজটা কত সুন্দর করতেছে, দেখতেছেন। এটা কিন্তু আগে কাজ করতেছিল না, কারণ উল্টে যেত। কারণ আমি সুন্দর করে বসে আরামসে কিন্তু ফ্লেক্সিবল করতে পারতেছি। এটা কিন্তু আগে আপনারা আমাদের স্প্রিংটা না থাকার কারণে কিন্তু কাজটা হয় নাই। এখন সুন্দরভাবে কাজটা আমার হচ্ছে, আমার চেয়ারটা এখন ওকে। ধন্যবাদ ভিউয়ার্স।